সিক্স এডিশন। জি স্যার শেষ। একজন আওয়াজ দিবার তাহলে। আর এখানে রাইটারের নাম আছে, দেখতে এটা রবার্ট এফ কাফলিং, দেখতে পাও কিনা দেখো তো। জি স্যার রবার্ট বোঝা এফ যাচ্ছে। কাফলিং, এটা রবার্ট, আর ও বি আর টি। আচ্ছা, না বুঝলে আমি লিখতে দিই। সিক্স এডিশন, হ্যাঁ। জি স্যার। রবার্ট এফ কাফলিং, রবার্ট এফ কাফলিং। আর আরেকটা, একই সাথে আরেকটা নাম আছে কি, ফ্রেডারিক, ফ্রেডারিক এফ ড্রিসকল, ফ্রেডারিক এফ ড্রিসকল। সিক্স এডিশন, হ্যাঁ। সিক্স এডিশন। তো দেখো বইটা লেখা হয়েছে। জি স্যার। দেখো বইটা কোথায় পাওয়া যায়, বুঝতে পারো, দেখতে পাও। মিরপুর ইসলামিয়া মার্কেট, খিলখ্যাত। তারপরে কি লেখা আছে? খিলখ্যাত স্যার, সরি। নীলক্ষেত। ও আচ্ছা, নীলক্ষেতটা নীলখ্যাত চিনো এটা। নাকি? জি স্যার চিনি তো। কোথায়? ওই তো স্যার, ইয়া নিউ মার্কেটের সাথে আর কি। হ্যাঁ, নিউ মার্কেটের সাথে। এই যে এরা ওদের বইয়ের দোকানে, মডার্ন বুকস। জি স্যার। ওই দোকানটার নাম হলো মডার্ন বুকস। ওই দোকানে যেয়ে তুমি যদি খালি এটা বলো কাফলিং এর বইটা দেন, কাফলিং বললি ওরা সাথে সাথে এই বইটা বাইর করে দিবে, তোমাকে এই বইয়ের নামও লাগবে না, ওরা এত এক্সপার্ট। কাফলিং বললেই তোমার বাইর করে দিবে। এই 200 মতো বোধহয় লাগে বইটা, খুব সম্ভব 200 টাকা মতো লাগে। তো তোমরা তাহলে বইটা জোগাড় করে নিও। জি স্যার। ঠিক আছে, আমরা এই বইটা মেনলি ফলো করব। হয়েছে, লেখা টাকা হয়েছে, কমপ্লিট হয়েছে। জি স্যার। আমরা ইন্ট্রোডাকশনে আসব। আমরা পড়ব অপেন। অপেন, তোমরা তো পড়ছো তাই না, ট্রানজিস্টর পড়ছো তাই না? জি স্যার। ট্রানজিস্টরটা কেমন মনে আছে? জি স্যার, পিএনপি ট্রানজিস্টর, এনপিএন ট্রানজিস্টর। হ্যাঁ, এইটা হলো ট্রানজিস্টর তাই না? জি স্যার। এটা হলো ট্রানজিস্টর সিম্বল, এটা দিয়ে আমরা বানাই তাই না, অ্যাম্পলিফায়ার বানাই। এইখানে এরকম করে একটা রেজিস্ট্যান্স দিয়ে, এখানে একটা ভিসিসি, একটা ভোল্টেজ দিই, নিই, এখানে একটা দিই, এখানে একটা ক্যাপাসিটর দিই, এখানে ইনপুট, এইভাবে। হুম, মনে আছে? জি স্যার। এটা হলো ট্রানজিস্টর, ট্রানজিস্টর দিয়ে আমরা অ্যাম্পলিফায়ার দিই। এটা হলো আমার ইনপুট ভোল্টেজ ভিআই তাই না? ইয়েস স্যার। আর এখানে যে ভোল্টেজটা নিয়ে আমরা, সেটা হলো আমার আউটপুট ভোল্টেজ ভি জিরো তাই না? জি স্যার। এটা আউটপুট, আর এটা কি, ইনপুট। ইনপুট। এটা এই অ্যাম্পলিফায়ার কি করে, আর কাজটা কি বলো তো? এর কাজটা হচ্ছে স্যার এই যে বলো বলো, চেষ্টা করো। আর কি স্যার, ঘুরাই দেয় না স্যার, বিষয়টা এমন নাকি? এই একটা ইনপুট ভোল্টেজ ভিআই তাই না? জি স্যার, এটাকে স্ট্রেট লাইনে নিয়ে নেয় আর কি। এটা কি করলো বলো তো? এসি থেকে স্যার ডিসিতে। এটার পার্থক্যটা কি, স্যার দেখতে পাচ্ছ? জি স্যার, জি স্যার। হুম, এটার পার্থক্যটা কি? ওইটা স্যার এসি। এটা এটা কি? এসি এসি স্যার।
আর এটা এটাও তো স্যার এসি। তাহলে পার্থক্যটা কি হলো? এই দুইটার জিনিসের ছবির পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে স্যার এই যে আমাদের ওয়েভটা স্যার বাড়াই দিছে আর কি, পজিটিভ নেগেটিভিটি আর কি বাড়াই দিছে স্যার। এখানেও যা আছে এখানেও তো তাই আছে, তাহলে পার্থক্যটা হলো কোথায়? ইনপুট আউটপুটের পার্থক্যটা কোথায় বলো তো? এই যে স্যার ওয়েভটা উপরে উঠাই দিছে না স্যার, এটা উপরে উঠার নাম কি? স্যার এটা হলো খেয়াল ছোট, আসতেছে এটা না। হলো বড়, জি স্যার। তাই তো? জি আর স্যার। কোনো পার্থক্য আছে? হ্যাঁ, আছে তো একটা। আমরা ইনপুটে দিয়েছিলাম একটা ছোট্ট ভোল্টেজ, সে মনে করো যে এটার ম্যাক্সিমাম ভোল্টেজ, এটার ভোল্টেজ হলো সে ভি আই ইকুয়াল টু, সে একটা ধরলাম 2 ভোল্ট। তাহলে আউটপুটে কি পাইলাম? সে মনে করো 10 ভোল্ট। জি স্যার। তাহলে কি হলো? VI ইজ ইকুয়াল টু 2 ভোল্ট আর V0 ইজ ইকুয়াল টু 10 ভোল্ট। তাহলে কি কি পাইলাম আমরা এই এটাতে অ্যাম্পলিফায়ারে? স্যার অ্যাম্পলিফায়ার বৃদ্ধি করে দেয় স্যার ভোল্টেজ। অ্যাম্পলিফাই মানে কি বললা তো, বলো আবার বলো। স্যার বাড়ায় আর কি, এই যে বাড়ায়। ভোল্টেজ অ্যাম্পলিফায়ার বাড়াই মানে দেয় স্যার। বর্ধন করে, বড় করে। জি স্যার। আমরা যে এই যে মোবাইলে যে সিগন্যালটা আসে তোমার মোবাইলে অ্যান্টিনা থেকে, ওই যে বাড়ির ওপর যে অ্যান্টিনা আছে, ওই অ্যান্টিনা থেকে তোমার মোবাইলে যে সিগন্যালটা আসে, সেই সিগন্যালটা এরকম একেবারে ছোট। এটা দিয়ে তোমার মোবাইলে দিলে তোমার মোবাইলের মাইক বাজতো না, বুঝতে পারছো? জি স্যার। তাহলে এটাকে কি করতে হবে? মাইকটাকে বড় করে বাজাইতে গেলে কি করতে হবে? এই ভোল্টেজটাকে ঠিক একইভাবে যেভাবে আছে ঠিক সেভাবে আমার বড় করতে হবে। জি স্যার। সে মনে করো এখানে 2 ভোল্ট, এখানে 10 ভোল্ট পাইলাম, 2 ভোল্টে তোমার মাইকটা বাজবে না, তাই না? কিন্তু 10 ভোল্টে কি হবে? মাইকটা বাজবে। মাইকটা বাজবে, তুমি কথা শুনতে পাবো। বুঝা গেছে কথাটা? হুম। জি স্যার। তাহলে আমরা কেন অ্যাম্পলিফায়ার ব্যবহার করি বলো তো? স্যার বর্ধন করার জন্য স্যার। জোরে বলো, জোরে বলো তো, স্যার টেনশন করার দরকার ভোল্ট নেই, জোরে করে বলো। ভোল্টেজ স্যার বর্ধন করবার জন্য। ভোল্টেজটাকে বড় করার জন্য আমাদের যে সিগন্যালটা আসে রেডিও, টিভি, তারপর মোবাইল, এগুলাতে যে সিগন্যালটা, মোবাইলের পিছনে অ্যান্টিনা আছে, মোবাইলের ঠিক পিছন দিকে অ্যান্টিনা, এটা দেখা যায় না, ভিতরে আছে। এত মাইক্রোভোল্ট, মাইক্রোভোল্ট মানে একবারে মাইক্রো, মাইক্রো মানে জানো তো? জি স্যার। মাইক্রো, মাইক্রো কাকে বলে? মাইক্রো হলো 1 ভোল্টের 10⁶, মানে কত? 10 লাখ নাকি? 6টা 6, তাই জি তো? স্যার। 10 লাখের 1 ভাগ। 1 ভোল্ট যদি মনে করো এতটুকু হয়, 10 লাখ ভাগ করো, তাহলে কত ছোট একটা ভোল্টেজ আসবে, এরকম তুমি টেরই পাবা না। তাহলে এই ভোল্টেজটাকে আমার এভাবে বড় করো, বুঝতে পারছো এবার? এই কাজটা যেটাকে বড় করার কাজ করি সেটার নাম হলো অ্যাম্প্লিফায়ার। সেটার নাম হলো অ্যাম্পলিফায়ার। অ্যাম্প্লিফায়ার। যেটা সিগন্যালকে, এটাকে আমরা বলি সিগন্যাল, এক কথায় বলি আমরা সিগন্যাল। সিগন্যাল বলতে ওই যে বলি না টিভিতে সিগন্যাল নাই, সিগন্যাল দুর্বল। বৃষ্টির দিন হলে আমরা বলি কি সিগন্যাল খুব দুর্বল, সিগন্যাল নাই। এই সিগন্যালটারে আমরা বড় করি, যেটা যা বড় করি সেটা হলো অ্যাম্প্লিফায়ার। এই অ্যাম্প্লিফায়ারটা বানাইছে কি দিয়ে? একটা ট্রানজিস্টর আছে, রেজিস্টার আছে, ক্যাপাসিটর আছে, ভোল্টেজ, এখানে একটা ভোল্টেজ বায়াসিং ভোল্টেজ আছে VCC, তাই তো? জি স্যার। ইলেকট্রনিক তো পড়ছো নাকি? জি স্যার পড়েছি স্যার। ইলেকট্রনিক পড়ছো। ঠিক একইভাবে আর একটা জিনিস হলো আমাদের, আমরা যেটা পড়বো সেটা হলো ওই ট্রানজিস্টরের মতোই আর একটা অ্যাম্পলিফায়ার, এটার নাম হলো অপারেশনাল অ্যাম্পলিফায়ার। লিখে রাখো, অপারেশনাল অ্যাম্পলিফায়ার।
অ্যাম্প্লিফায়ার, অপারেশনাল অ্যাম্প্লিফায়ার। এটা বারবার আমরা বলবো তো, এই জন্য এটা অনেক শুনতে অনেক লম্বা, বলতে অনেক কষ্ট, এই জন্য এটাকে ছোট্ট করে আমরা নাম দিব কি, অপ অ্যাম্প। এখানকার অপ আর এখানকার অ্যাম্প, বুঝছে? জি স্যার। তাহলে অপারেশনাল অ্যাম্প্লিফায়ার ছোট্ট নাম কি বলো? ওপি অ্যাম্প, অপ অ্যাম্প। অপ অ্যাম্প, অপ অ্যাম্প। তো এইটা যেমন ট্রানজিস্টরের সিম্বল, তাই না? এটা হলো সিম্বল, তাই না? জি স্যার। ঠিক এটারও একটা সিম্বল থাকবে। জি স্যার। তাহলে এটা সিম্বলটা আমরা কেমন হবে দেখি। আইকা নাও সিম্বলটা। এটা আইকা প্র্যাকটিস করবা। এটুকু আগে আঁকো, আগে ট্রায়াঙ্গেলটা আঁকো, তারপর দুইটা দুইটা একটা ইয়ে দাও। জি স্যার। জি স্যার। দিছ? জি স্যার। তাহলে এখানে একটা প্লাস চিহ্ন দাও, আর এটা একটা মাইনাস চিহ্ন দাও। প্লাস মাইনাস। জি স্যার দিয়েছি। তুমি উপরেও প্লাস দিতে পারো, নিচেও মাইনাস দিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জি স্যার। তাহলে এই যে এগুলা ট্রানজিস্টরে যেমন তিনটা টার্মিনাল ছিল, তাই তো? জি স্যার। তিন মাথা, এখানে কয়টা মাথা পাচ্ছি আমরা? 4 মাথা। 1 2 3 4 5 মাথা, তাই না? 5 জি স্যার। 5 মাথা, আরো দুইটা মাথা আছে। অনেক সময় এখানে আর একটা চিহ্ন দিয়ে দেয়, ওইটা আমরা ধরতেছি না, ওইটা অন্য জায়গায় দেখাবো। আমরা এই 5টা মাথা নিয়ে কাজ করব। জি স্যার। এই 5টা মাথার নাম হচ্ছে, আমি দিয়ে দিই। এটা এই যেটা মাইনাস আছে সেটার নাম লেখো ইনভার্টিং ইনপুট টার্মিনাল। দেখতে পাচ্ছ না তো, না? জি স্যার। দেখতে না পেলে বলবো। ইনভার্টিং ইনপুট টার্মিনাল। এর নিচেরটা হলো নন ইনভার্টিং ইনপুট টার্মিনাল। ঠিক আছে, লেখো, দুইটা লেখো। জি স্যার লিখছি স্যার। আর এটা লেখা আউটপুট টার্মিনাল। এটা হলো আউটপুট টার্মিনাল। জি স্যার লিখছি। আচ্ছা, ট্রানজিস্টর লেখা হয়েছে? জি জি স্যার। স্যার। আচ্ছা দেখো, তোমাদের খেয়াল না থাকলে তোমরা আগে দেখে নিও। এখানে ট্রানজিস্টরের সময় একটা এখানে ভোল্টেজ কানেক্ট করেছিল, এটার নাম দিয়েছিল প্লাস ভিসিসি, তাই তো? জি জি স্যার। স্যার। এই ভোল্টেজটার নাম ছিল বায়াসিং ভোল্টেজ। ডিসি ভোল্টেজ, বায়াসিং ভোল্টেজ, এটার নাম ছিল ট্রানজিস্টরে। ঠিক আছে, জি স্যার। জি স্যার। এটার নাম বায়াসিং প্লাস ভিসিসি। ঠিক এখানে তোমার বায়াসিং ভোল্টেজ হলো দুইটা, একটা হলো প্লাস ভি, একটা হলো মাইনাস ভি, বা প্লাস ভিসিসি মাইনাস ভিসিসি। নাম লেখো পজিটিভ। স্যার আপনার ইয়া ও, ক্যামেরাটা কি স্যার একটু? হ্যাঁ হ্যাঁ, জি স্যার। পজিটিভ সাপ্লাই ভোল্টেজ, তাহলে এটা হবে নেগেটিভ সাপ্লাই ভোল্টেজ। নেগেটিভ সাপ্লাই ভোল্টেজ।
এটা হলো ওয়াপেন, সিম্বল অফ ওয়াপেন লেখা আছে। সিম্বল অফ অপারেশনাল অ্যাম্পলিফায়ার। জি স্যার লিখেছি স্যার। আচ্ছা, এটা যদি আমরা অ্যাকচুয়ালি যদি আইটা তোমাদের দেখায় অফ এর এই সিম্বলটার এই ট্রায়াঙ্গুলার মধ্যে আমরা কি থাকে এটাকে যদি দেখায়, এটা তো আমরা সিম্বল দিচ্ছি, এই ট্রায়াঙ্গেলটা আসলে কি বোঝায় এই সার্কিটটা দেখো। এটা হলো আমাদের অফ এম্পটা, এটা ওই সিম্বলের মধ্যে থাকবে, এটা খালি জায়গা রাখো, এটা আমরা নিয়ে আসবো না, আমরা শুধু ওই ট্রায়াঙ্গেলটা নিয়ে কাজ করব। জাস্ট দেখে রাখো একটা অফ এম্প বানাইতে কি কি লাগে। দেখো ট্রানজিস্টর কয়টা আছে বলো তো? 1 2 1 2 3 4 5 6 ছয়টা। কয়টা আছে না? আর ক্যাপাসিটর আছে তাই তো? জি স্যার। ডায়োড আছে নাকি? ডায়োড আছে স্যার, একটা আছে নাকি? একটা, একটা না, দেখো এই যে এখানে আছে, ও অনেকগুলো আছে দেখো। ওই যে আমরা যে যেগুলা লিখলাম এটা আউটপুট আছে। জি স্যার। জি স্যার। আচ্ছা, আউটপুট আছে তাই তো? জি স্যার। তারপর এই যে এখানে দেখো, এটা হচ্ছে তোমার ইনপুট, একটা হলো প্লাস, ওই যে দেখো নন ইনভার্টিং, নন ইনভার্টিং ইনপুট, জি স্যার। আর এটা হলো ইনভার্টিং ইনপুট, এই যে নেগেটিভ, নেগেটিভ মানে ইনভার্টিং। ওকে স্যার। ঠিক আছে? জি স্যার। তাহলে আর এটা হলো দেখো এই যে এটা পজিটিভ সাপ্লাই ভোল্টেজ, যেটা ভি প্লাস দিয়েছি, এই যে প্লাস ভিসিসি দিয়েছে এখানে ডান দিকে দেখো, এটা এখান থেকে এখানে চলে গেছে, আর এখান থেকে দেখো মাইনাস ভিসিসিটা এখানে গেছে। বুঝা গেছে? জি স্যার। তো এইটা থাকে একটা আইসির ভিতরে, একটা আইসির ভিতরে। এটা জাস্ট একটা আইডিয়া থাকলো, এই আইডিয়াটুকু দরকার, আর কিছু দরকার নাই। অ্যাকচুয়ালি অপ এম্পে কি থাকে, তো দেখো আমি অপ এম্পে অ্যাকচুয়ালি আমি একটা আইসি যেটা বাজারে পাওয়া যায় সেটা তোমাদের দেখাই, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হবে। এইটা দেখো, এটা দেখছো? জি স্যার। এই যে দেখো, এই যে ইনভার্টিং, এই যে নন ইনভার্টিং, এই যে আউটপুট, এই যে দেওয়া আছে প্লাস ভি, এই যে এখানে মাইনাস ভি। ঠিক আছে? জি স্যার। তো আমি একটু আঁকি তাহলে তোমাদের সুবিধা হবে। এটা হলো একটা আইসি, আইসি মানে বুঝো তো, জি স্যার। বাজারে কিনতে পাওয়া যায় আইসি। এটা হলো আইসি। এই যে এইখানে এই এই যে একটা কাটা জায়গা দেখছো না, জি স্যার। এই কাটা যাওয়ার জায়গাটা দেওয়ার কারণটা কি জানো? না স্যার। কাটা জায়গাটা যদি এভাবে তুমি লম্বা করে ধরো তাহলে এই যে বাম দিক থেকে পিনের নাম্বার হবে, এটা তাহলে কত হবে? 1 1 তারপরেরটা, 2 তারপরেরটা 2 3 4, গোল করে ঘুরতে থাকো। 5 6 7 8। 5 6 7 8। ঠিক আছে? জি স্যার। তাহলে মোট পিন কয়টা হলো? 8টা। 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 অনেক সময় দেখবা আইসির এখানে একটা ছোট্ট গর্তের মতো থাকে, এগুলো ল্যাবে গেলে দেখতে পাবা, এটা আমরা এক্সপেরিমেন্ট করব। ল্যাবে এরকম গর্ত থাকে, অনেক সময় এটা থাকে না, একটা গর্ত থাকে এরকম। জি স্যার।
তাহলে এই গর্তটার কাছ থেকে আমরা ধরবো, তাই তো? 1 2 3 4 5 6 7 8, এখানে তো লেখা থাকবে না, এরকম খালি বাড়ানো থাকবে, পা থাকবে এরকম। তাহলে কোনটা 1 কোনটা 2 এটা বুঝতে পারতেছো? জি স্যার। তাহলে এইখানে অ্যাকচুয়ালি আমরা এটা তো আমাদের মনে রাখতে হবে যে এখানে ইনভার্টিং ইনপুট কোনটা, নন ইনভার্টিং কোনটা, আউটপুট কোনটা, তাই তো? জি স্যার। তাহলে এইটা দেখো, এই যে 2 নম্বরটা, 2 নম্বরটা হচ্ছে ইনভার্টিং ইনপুট, লিখে রাখো, ইনভার্টিং ইনপুট। একবার কয়েকবার আঁকলেই পারা যায়। 3 নম্বরটা হচ্ছে নন ইনভার্টিং ইনপুট। নন ইনভার্টিং ইনপুট, জি স্যার। আর এই যে 6 নম্বরটা হচ্ছে আউটপুট। 6 নম্বরটা হচ্ছে আউটপুট। আর ওই যে প্লাস ভি যেটা বাইসিং ভোল্টেজ, সেটা হচ্ছে তোমার 7, এটা হলো প্লাস ভি। আর মাইনাস ভি হচ্ছে কোনটা, এইটা 4। দেখো তো 5টা পাইলা? জি স্যার। একবার পড়ে দেখো তো, এই যে ছবিটার সাথে মিলায়া, উপরেরটার সাথে মিলায়া টার্মিনাল কালা পাইছো কিনা। জি স্যার। তাহলে দেখো, ইনভার্টিং ইন টার্মিনাল কয় নম্বর আইসিতে? 2 নম্বরে স্যার। তাহলে এইখানে 2 দাও, তাই তো? দুই। জি স্যার। জি স্যার। ঠিক একইভাবে নন ইনভার্টিং টার্মিনাল কত নম্বর? 3 নম্বরে স্যার। 3 নম্বর তাহলে স্যার। এখানে 3 দাও। আউটপুট কয় নম্বর? 4 নম্বর 6। স্যার। আউটপুট, আউটপুট 6 নম্বর। নম্বরে। তাহলে এখানে 6 দাও। প্লাস ভি কয় নম্বর? প্লাস 7। বি স্যার 7 নম্বর। তাহলে এখানে 7 দাও। আর বাকি থাকলো কি? মাইনাস নেগেটিভ সাপ্লাই। নেগেটিভ সাপ্লাই কত নম্বর পিনে? 4 নম্বরে। 4 নম্বর। 4 নম্বর। দেখো তো বোঝা যায় কিনা। জি স্যার। হুম, জি স্যার। একটু মিলাই দেখো তো। জি স্যার। তাহলে এই যে আইসি, এই আইসিটার একটা নাম আছে, প্রত্যেক কোম্পানির এই আইসি বাইর করবে, একটা কোম্পানি এক এক নাম দেয়। আমরা যেটা আলাপ করব সেটা হলো আইসি 741। 741 আইসিটার নাম্বার হলো 741, লিখে রাখো। আমরা সিম্বলে 5টা পিন দেখাইতেছি, আর 3টা পিন, মোট কয়টা পিন আছে এখানে? 8টা স্যার। সিম্বলে কয়টা দেখাইছি? স্যার 5টা। 5টা। তাহলে বাকি থাকতেছে কোন কোন পিন বলো তো? 1 আর 8। 8 1 1 8 8 8 5। 5। এবং এখানে এখানে লিখে রাখো 5-এর গোড়ায় অফসেট, অফসেট নাল। 1-এর গোড়াতেও তাই লেখা রাখো, 1 আর 5-এ অফসেট নাল লেখা রাখো, অফসেট নাল।
হয়েছে, লেখা হয়েছে। জি স্যার। জি স্যার। আর 8 গোড়ায় লেখা রাখো নো কানেকশন, এনসি, এনসি, নো কানেকশন। জি স্যার। এনসি মানে কি? নো কানেকশন। নো কানেকশন। নো কানেকশন কেন? এই পিনটা ওই কোম্পানি এখনো ব্যবহার করে নাই, সার্কিটের সাথে এই পিনটার কোনো সম্পর্কই নেই। জি স্যার। বুঝতে পারছো? জি স্যার। যদি জি স্যার। কোনোদিন আইসিটাকে মডিফাই করে, একটা এক্সট্রা পিনের দরকার হয়, তখন এই পিনটা ইউজ করে। এই জন্য এটাকে নাম দিয়েছে নো কানেকশন, এবং লাস্ট নাম্বারে রেখে দিচ্ছে, ব্যবহারের বাইরে রেখে দিচ্ছে। আর অফসেট নাল 1 আর 5, এটা আমরা পরে আলাপ করব, কিন্তু ল্যাবের এক্সপেরিমেন্টে আমরা পান দিয়ে এক্সপেরিমেন্ট করবো। এই এই সিম্বলের এখানে পিন গুলো একদম মুখস্থ করে ফেলবা, এটার সাথে মিলায়া মুখস্থ করে ফেলবা, কারণ আমরা সার্কিট টাকবো সিম্বল দিয়ে, আবার এটাতে কানেকশন দিব, হ্যাঁ, আইসি তে কানেকশন দিব। অতএব তুমি এখান থেকে দেখি ইনভার্টিং টার্মিনাল কোনটা, 2, তাহলে তুমি এই 2 এর কানেকশন দিবা। আউটপুট কোনটা, 6, তাহলে এই 6 এ কানেকশন। বুঝতে পারছো? জি জি স্যার। স্যার। ল্যাবে করবে এটা, কিন্তু খাতায় আঁকা থাকবে এটা। জি স্যার। ক্লিয়ার? জি জি স্যার। স্যার। এখন ট্রানজিস্টরের সাথে পার্থক্যটা কোথায় দেখো। ট্রানজিস্টরের ইনপুট ছিল কয়টা? একটা স্যার। একটা। এখানে ইনপুট একটা। আছে কয়টা? দুইটা। নাম কি কি? ইনভার্টিং ইনপুট, নন ইনভার্টিং ইনপুট। নন জি ইনভার্টিং। স্যার। আর ওইখানে বায়াসিং ভোল্টেজ কয়টা ছিল ট্রানজিস্টরে? বায়াসিং ভোল্টেজ একটা স্যার। আর এখানে কয়টা? এখানে স্যার দুইটা। দুইটা। গুড, ভেরি গুড। আর আউটপুট একটাই না? ওখানেও একটা, এখানেও একটা। জি স্যার। ঠিক আছে। জি স্যার। আচ্ছা, এখন আমরা ইনপুটে, মনে করো ইনপুটে কানেকশন একটাও দিতে পারি, দুইটাও দিতে পারি। মনে করো এইরকম না, আমি শর্ট করে আঁকতেছি বেশি তোমাদের বোঝার জন্য, আমি বেশি কিছু দিতেছি। এটা আমার আউটপুট, তাই তো? এটা প্লাস ভি, এটা মাইনাস ভি। এটা হলো মাইনাস, মাইনাস আর প্লাস থাকলে এটা বোঝা যাবে, প্লাস যেটা সেটা হলো নন ইনভার্টিং, আর মাইনাস যেটা সেটা হলো ইনভার্টিং। ইনভার্টিং। মনে করো এটার নাম ইনভার্টিং, কথাটার মানে জানো? না স্যার। ইনভার্ট করা মানে কি? স্যার পরিবর্তন করা আর কি, ইনভার্ট। সার্কাস দেখছো? সার্কাস, সরি স্যার, শুনি নাই স্যার। সার্কাস দেখছো? সার্কাস, সার্কাস দেখছি তো স্যার। হ্যাঁ, ওখানে ওই যে উম, হাতেরও, হাত নিচে দিয়ে পা উপরে দিয়ে হাইটে পড়ে দেখছো? জি স্যার। হ্যাঁ, জি স্যার। তাহলে ওই মানুষটা কি সোজা না উল্টা হয়ে হাঁটতেছে? উল্টা। উল্টা। এই ইনভার্ট মানে উল্টা। তার মানে এখানে আমরা যদি মাইনাস চিহ্ন দিয়ে বোঝাচ্ছি উল্টা, আর প্লাস চিহ্ন দিয়ে বোঝাচ্ছি কি, সোজা। সোজা। তার মানে উল্টা মানে কি, এখানে যদি আমি একটা ইনপুট দিই, মনে করো এখানে একটা ইনপুট দিই, এই ইনপুটটা যদি এরকম থাকে, এখানে প্লাস, এখানে মাইনাস, ঠিক আছে? জি স্যার। তাহলে আউটপুট যদি নিই, তাহলে কি পাবো আমরা? ইনভার্ট হবে, তাই না? জি জি স্যার। স্যার। আর এই প্লাসটা হয়ে যাবে কি হবে? মাইনাস, আর মাইনাসটা হবে প্লাস। মাইনাসটা হবে প্লাস, উল্টে যাবে, ওই সার্কেস, জি স্যার। হাত নিচে পা উপরে। বুঝা গেছে? জি স্যার। যদি আমরা শুধু ইনভার্টিং এ সিগন্যাল দিই, আর এটা তো আর ফাঁকা থাকতে পারে না, তখন এটাকে আমরা করি কি, গ্রাউন্ড করে দিই। বুঝা গেছে? জি জি স্যার। স্যার। এটা তাহলে কিসের চিহ্ন? গ্রাউন্ডের চিহ্ন। গ্রাউন্ড। এটা কিসের চিহ্ন? গ্রাউন্ডের চিহ্ন। এটার নাম হলো গ্রাউন্ড। গ্রাউন্ড। গ্রাউন্ড বলতে আমরা কি বুঝি? নর্মালি 0 ভোল্ট, তাই না? কমন পয়েন্ট 0 ভোল্ট। অনেকে গ্রাউন্ডকে এভাবেও দেখায়, এভাবেও দেখায় অনেক, আবার অনেক জায়গাতে এভাবেও দেখায়। ঠিক আছে, জি স্যার। আমরা ইউজ করব কোনটা?
এই যে অ্যারো অ্যারো চিহ্ন। arrow, তেরোটা আমরা, কিন্তু তোমাদের তিনটাই জানা থাকলো। জি স্যার, আর গ্রাউন্ড মানে হলো একটা কমন পয়েন্ট, কমন বা জিরো ভোল্টেজ। গ্রাউন্ড মানে হলো জিরো ভোল্টেজ অর কমন পয়েন্ট, কমন ভোল্টেজ, একটা কমন ভোল্টেজ। ঠিক আছে? জি স্যার, আচ্ছা, তাহলে আমরা যদি এই একটাতে ইনপুটে যদি সিগন্যাল দিই, তাহলে আর একটাকে কি করে দিব? গ্রাউন্ড করে দিব, তাই তো? জি স্যার, তাহলে এবার আমরা ইনভার্টিং এ দিলাম, তাহলে এবার আমরা একটু নন ইনভার্টিং এ দিব। এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। এবার এটাতে সিগন্যাল দিলাম, আর এটা কি করবো তাহলে এবার? এরকমই পাবো, তাই তো? জি স্যার, যা দিয়েছি তাই পাবো, যেটা ইনপুট দেওয়া হয়েছে স্যার সেটাই পাবো। সেভাবে পাবো, উল্টিবে না। জি স্যার, ঠিক আছে? জি স্যার, জি স্যার। আচ্ছা, গুড। তাহলে আর একটা জিনিস শিখাই দিই। এই যে গ্রাফ করো না তোমরা এইভাবে, জি স্যার, এদিকটা কি বলি আমরা, কোন অ্যাক্সিস বলি? ওয়াই, এটা এটা এটাকে কি অ্যাক্সিস বলি গ্রাফে? এক্স এক্স। নিচেরটাকে কি বলি? এক্স আর এদিকটাকে কি বলি? মাইনাস এক্স মাইনাস এক্স। এটাকে কি বলি? প্লাস ওয়াই প্লাস ওয়াই, মাইনাস ওয়াই। মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই। তাহলে মনে করো যে এদিকে একটা পয়েন্ট নিলাম, এইখান থেকে মনে করো সে 1 2 3 4 5, তাহলে এই ঘরের মানটা কত? 5 ঠিক একই, যদি 1 2 3 4 5, তাহলে এইখানে 5 নিলাম, তাহলে এটার মান কত? -5। -5। তাহলে দুটার এটার পার্থক্য কি? একটা পজিটিভ একটা নেগেটিভ স্যার। হ্যাঁ, পজিটিভ নেগেটিভ স্যার। পজিটিভ নেগেটিভ। আচ্ছা, আমি যদি মনে করো এইখানে আছি এক্স অ্যাক্সিসে, এটাকে যদি এভাবে ঘুরাইয়া এখানে আসতাম, তাহলে কত ডিগ্রি ঘুরতো? অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? 90 ডিগ্রি স্যার। হ্যাঁ, 90 এইখান থেকে আমি 180, এই 90 180 স্যার। 180 180, তাহলে প্লাস আর মাইনাসের মধ্যে কত ডিগ্রি পার্থক্য? 180 ডিগ্রি স্যার। ক্লিয়ার? জি জি স্যার, স্যার। প্লাস আর মাইনাসের মধ্যে পার্থক্য হলো 180 180 ডিগ্রি। তাহলে প্লাস থেকে যদি মাইনাস হয় কোনো জিনিস, তাহলে ওইটার পার্থক্য কত বলবো? 180 ডিগ্রি। 180 ডিগ্রি। ক্লিয়ার হচ্ছে এবার কথাটা? জি স্যার, জি স্যার। তাহলে আমরা যদি এইখানে এবার ইনভার্টিং এ চলে আসি, এইখানে যদি আমরা +5 ভোল্ট দিই, তাহলে এখানে কত পাবো? ইনভার্টিং এ আউটপুটে কত পাবো? -5। -5। গুড, ভেরি গুড। -5 পাবো। তাহলে আমার কত ডিগ্রি পার্থক্য হলো? 180 ডিগ্রি। 180। 180 ডিগ্রি। তাহলে আমরা ইনভার্টিং এ আমার যখনই দিব তখনই আউটপুট কত ডিগ্রি চেঞ্জ হবে? 180 ডিগ্রি। 180 ডিগ্রি। 180 ডিগ্রি। প্লাস থেকে মাইনাস হওয়া মানে 180 ডিগ্রি। ওইটা ছিল এখানে উপরে, এটা চলে গেল নিচে। তাহলে এবার বুঝতেই পারতেছে 180 ডিগ্রি ঘুরে গেছে। জি ক্লিয়ার স্যার। হচ্ছে? জি স্যার, তাহলে এই যে 180 ডিগ্রি ঘুরলো, এটাকে আমরা ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলি কি? ফেজ শিফট বা ফেজ চেঞ্জ। ফেজ চেঞ্জ বা ফেজ শিফট ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলবো, তাই না? তোমরা তো ফেজ পড়ছো। জি স্যার, হুম? জি স্যার। আর এমনি আমরা নর্মাল ডেইলি লাইফে কি বলে, ও উল্টায় গেছে, তাই না? জি স্যার। মানুষটা উল্টা হয়ে হাঁটতেছে, মানে কি পা উপরে হাত নিচ্ছে, এটা আমরা তো নর্মাল বলি, কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ভাষায় বলবো ফেজ শিফট হয়ে গেছে 180 ডিগ্রি। ওই লোকটা 180 ডিগ্রিতে ফেজ শিফট হয়ে গেছে।
বুঝা গেছে কথাটা? জি স্যার। জি স্যার। ক্লিয়ার? জি স্যার ক্লিয়ার। এটুকু ক্লিয়ার হয়েছে কিনা দেখো। জি স্যার ক্লিয়ার স্যার। আমার প্রতিটা জিনিসই কিন্তু পরে লাগবে, এবং তোমরা করবা কি বাসায় এই বইটা জোগাড় করবা, আর আমি যেগুলা আইকে দিতেছি লিখে দিতেছি এগুলা লিখে নাও, এগুলা বাসায় ভালো করে প্র্যাকটিস করে একদম মুখস্থ করে ফেলবা, পরে আর কোনো অসুবিধা হবে না। তাহলে আমাদের ইনভার্টিং এ দিলে কি হয় আর নন ইনভার্টিং এ দিলে কি হয় তুমি বুঝলা, তাই তো? জি স্যার। জি স্যার। এখন যদি আমরা যদি দুইটাতেই সিগন্যাল দিয়ে দিই, দুইটাতেই একসাথে দিই, তাহলে কি হবে, কি হতে পারে? মনে করো এটা মাইনাস এটা প্লাস, এখানে দিলাম 5 ভোল্ট আর এখানে দিলাম প্লাস 3 ভোল্ট, তাহলে আউটপুটে কি হইতে পারে? স্যার আউটপুটে -3 আসবে স্যার, আর আরেকটাতে তখন হবে কি জানো, এই দুইটা বিয়োগ হয়ে যাবে, এখানে প্লাস চিহ্ন আছে না, জি স্যার। প্লাসে কত আছে? +5। +5 +5, আর মাইনাসে কত আছে? +3। তাহলে এই মাইনাসে যেহেতু আছে সেহেতু মাইনাসেরটা বিয়োগ চলে যাবে, তাহলে কত পাবো আমরা? +2। +2। +2। আর এটা বড় কোনটা হচ্ছে? প্লাসেরটা স্যার। প্লাসেরটা, তাহলে আউটপুটে আমার ওই গুণ হয়ে আসবে, কত গুণ বড় হবে, এখানে প্লাসই হবে, তাই না? জি স্যার। তার মানে স্যার নন ইনভার্টিং না স্যার? নন ইনভার্টিং এর এখানে যেটা বড় হবে সেটা চিহ্ন হবে, ওকে স্যার। বুঝা গেছে? জি স্যার। হুম, একদম ক্লিয়ার স্যার। ক্লিয়ার হয়েছে? জি স্যার। এটা যদি বড় হতো, এখানে যদি 5 হতো, তার এখানে 3 হতো, জি স্যার। তাহলে স্যার ওইখানে ইনভার্টিং আসতো স্যার। ইনভার্টিং। তাহলে আমরা কি পাইতাম? মাইনাস -2 ভোল্ট। মাইনাস পাইতাম, তাই না? জি জি স্যার। স্যার। ক্লিয়ার? জি স্যার। একদম ক্লিয়ার স্যার। আচ্ছা, গুড। আর একটা জিনিস তোমাদের বলে দিই, আমাদের কাজ তো অ্যামপ্লিফাই করা। মনে করো ইনপুটে দিলাম ভিআই, ইনপুট আমরা যেটা ট্রানজিস্টরের ক্ষেত্রে যেটা বলি, ভিআই ইজ ইকুয়াল টু সে 2 ভোল্ট, আর আউটপুট হলো 10 ভোল্ট, তাহলে কত গুণ বৃদ্ধি হলো? 5। 8 কিভাবে পাইলাম? কিভাবে পাইলাম 5? বলো। স্যার ইনপুট 5 কিভাবে স্যার? 8 না স্যার? এটাকে আমরা বলি গেন, আমরা লাভ করলাম না? জি স্যার। জি স্যার। কত লাভ করলাম, কয় গুণ লাভ করলাম? 5 বাই ইনপুট, আউটপুট বাই ইনপুট ইনপুট। ইনপুট, হলো 5। 10 ভাগ 10 ভোল্ট ভাগ 2 ভোল্ট, তাই তো? ভোল্ট ভোল্ট কেটে গেল, তাহলে কত পাইলাম? 5 স্যার। 5। তাহলে আমার ইনপুটটা কত গুণ বৃদ্ধি পেল? 5। 5 গুণ। এখানে কিন্তু ইউনিট নাই, এটা গুণ, কত গুণ বড় হলো, বুঝা গেছে? জি স্যার। এইটার জন্য এটার নাম হলো আমার লাভ, গেন। ব্যবসাতে গেন করে না, জি স্যার। এখানে আমার গেন। এটাকে আর একটা নাম বলা হয় অ্যামপ্লিফাইং ফ্যাক্টর, লেখা রাখতে পারো, অ্যামপ্লিফাইং ফ্যাক্টর, অ্যামপ্লিফাইং ফ্যাক্টর মানে কত গুণ বড় হলো, কত গুণ বড় করে। তাহলে ভাগ, এগুলা একদম, এগুলা তো আগে পড়ছো, গেন পড়ো নাই আগে স্যার পড়ছি ট্রানজিস্টর পড়ার সময়? পড়ছি স্যার, কিন্তু হুম? খেয়াল এই যে মাঝখানে স্যার চর্চা ছিল না তো স্যার, এই জন্য একটু ভুলে গেছি। পড়ছি স্যার, সবই পড়ছি। তাহলে গেনটা মনে রাখবে, হ্যাঁ, গেনের কোনো ইউনিট নাই। তুমি ব্যবসাতে 100 টাকা খাটাইলা, বছরের শেষে দেখলা তোমার 500 টাকা আছে, তাহলে তোমার গেন কত হলো? 400 টাকা। গেন, গেন, ওটা তো লাভ, প্রফিট। জি আমি স্যার। বলছি গেন, গেন। স্যার ডিভাইড করে দিব স্যার, এই যে হ্যাঁ, ডিভাইড করতে হবে, ডিভাইড করলে কত পাও? 5।
5 5, তাহলে 5 গুণ তোমার হয়েছে, গেন হয়েছে 5 টাইমস। বিয়োগ দিবা না, হ্যাঁ, জি স্যার ওটা তোমার প্রফিট, বিয়োগ দিলে প্রফিট। আমি চাচ্ছি গেন 5 গুণ, গুণে চাচ্ছি। আমরা ইঞ্জিনিয়ারিং এ সব গুণে করব, বিয়োগে না। হ্যাঁ, ওকে স্যার ক্লিয়ার? जी sir. গেনের আর একটা নাম কি বলো? Amplifying factor. গুড, ভেরি গুড। আমরা অনেক আগায় গেছি, ব্যাপার না। আচ্ছা, তোমাদের ছোট্ট করে কয়েকটা জিনিস দেখাই দিই। প্রথম ক্লাস তো বেশি করব না, এমনি গল্পের মতন তোমাদের আর একটা আর দুই একটা জিনিস দেখাই দিই, ইন্টারেস্টিং জিনিস। আমি একটু কাগজ নিয়ে আসি। রামা খাবো না? ধরো বাজারে যদি আমরা ওয়াফেম কিনতে যাই, হ্যাঁ, আমাদেরকে তো আর স্পেসিফিকেশন দিতে হবে, তাই তো? जी sir. যে আমরা কি ধরনের চাচ্ছি কিনতে। তো সাধারণত ওই যে প্যাকেটের গায়ে লেখা থাকবে এরকম LM 741C N, লিখে রাখুন। And এরপরে লিখে রাখুন আইডেন্টিফিকেশন ফর order and of M, কিভাবে আইডেন্টিফিকেশন করা যায়। এটা হলো তোমার বইয়ের 1.4 চ্যাপ্টারে আছে, 1.4 চ্যাপ্টার 1.4 CH চ্যাপ্টার 1.4। বুঝছে লেখা? जी sir. জি স্যার তাহলে দেখো এখানে 3টা পার্ট আছে, এখানে 3টা পার্ট আছে নামে। যে কোনো ওয়াপেনকে লাল পেনটা গেল, নামের 3, এটা একটা পার্ট, এটা ফার্স্ট পার্ট, এটা মিডল পার্ট, এটা লাস্ট পার্ট, তাই না? 3টা পার্ট। তো ফার্স্ট পার্ট বলি না আমরা, এটা প্রথমে বলে এই জন্য এটাকে বলি আমরা প্রিফিক্স। আর লাস্টে যেটা থেকে বলি এটা তো তোমরা গ্রামারে পড়ছো, ইংরেজি গ্রামারে, সাফিক্স, তাই না? জি স্যার এটা হলো সাফিক্স, লাস্টের অংশ, আর এটা হলো প্রথমের অংশ, প্রিফিক্স। নামের প্রথমে যেটা থাকে সেটাকে বলি আমরা এলএম দিয়ে কি বুঝি দেখো, এলএম দিয়ে বুঝি আমরা ন্যাশনাল কোম্পানি,
কোনো একটা প্যাকেট নিলা আর দেখলা যে ওটার গায়ে লেখা আছে এলএফ, তাহলে বুঝবা যে এটা ন্যাশনাল কোম্পানি। ন্যাশনাল কোম্পানির নাম শুনছো? No, sir. নাম শুনছো ন্যাশনাল কোম্পানি? No, না, sir. হুম, নাম শুনি নাই। শুনো না? শুনছি কথা মনে বলো না হচ্ছে কেন? স্যার। কথা বলো, স্যার মনে হচ্ছে শুনছি আর কি, বললাম। জোরে কথা বলো। তোমাদের আমার কথা কি তোমরা শুনতে পাও? জি স্যার, আমি শুনতে পাচ্ছি আমার স্যার। কিন্তু মাথা ব্যথা করতেছে, চিৎকার করে করে তোমাদেরকে বলতেছি, কিন্তু তোমাদের একেবারে মনে হয়েছে সকালে নাস্তাই করো নাই। না স্যার, শুনতে পাচ্ছি স্যার কথা। কিন্তু তোমার কথা তো আমি শুনতে পাচ্ছি না। নাস্তা করছো সকালে? জি স্যার, করছি জি স্যার। স্যার। আসতে কেন? আর তোমার এক এক কোম্পানির এক এক নাম হয়। এরকম ধরো যে বিভিন্ন কোম্পানি, মনে করো যে মটোরোলা কোম্পানি তৈরি করলো, তো মটোরোলা কোম্পানি দিবে কি, আর এখানে এলএম এর জায়গায় দিবে এমসি, মটোরোলা কোম্পানি, বুঝছো? জি স্যার। সনি কোম্পানির আলাদা নাম হবে। সার্কিট লজিক একটা কোম্পানি আছে, তারা দেয় সিডি। টেক্সাস ইনস্ট্রুমেন্ট আছে, তারা দেয় মনে করো যে টিআই। এক এক কোম্পানি এক একটা নাম দেয়। এটা দেখে তুমি বুঝবা যে এটা কোন কোন কোম্পানি। আর সাফিক্সটা দেখে বুঝবা এই যে আইসির উপরের কাভারটা কিসের তৈরি। জি স্যার। এটা যদি থাকে এন, তাহলে বুঝবা যে প্লাস্টিক। এটা হলো প্লাস্টিক। এন থাকলে, নামের শেষে যদি এন থাকে, তাহলে বুঝবা যে এটার কাভারটা প্লাস্টিক। যদি জে থাকে, তাহলে কি বুঝবা? এটা হলো সিরামিক। সিরামিক, বুঝছো? জি স্যার। জি স্যার। তাহলে আমার দুই পার্টের কাজ বুঝা গেল। এটা হলো কোম্পানির নাম বুঝবো প্রথম অংশ দিয়া, আর লাস্ট অংশ দিয়ে বুঝবো আমরা আর স্যার, উপরে সার্কিটটা কি দিয়ে তৈরি সেটা। হ্যাঁ হ্যাঁ, কাভারটা কেমন, কাভারটা, হ্যাঁ। জি স্যার। আর মাঝের পার্ট দিয়ে কি বুঝবো? এখানে মনে করো মাঝের পার্টে লেখা আছে 741C। 741C, এই সিটা তোমার আই হইতে পারে, আবার এমও হইতে পারে। 741I, 741M, বুঝছো? এটা দিয়ে বোঝায় ভিতরে সার্কিটটা কেমন। এক এক কোম্পানি এক এক ভাবে সার্কিট তৈরি করে, এই সার্কিটটা আমরা বুঝতে পারি 741 দিয়ে। শুধু 741 দিয়ে সার্কিটটাকে বোঝায়। আর সি দিয়ে কি বোঝায়? CIM। এখানে লেখা রাখো, সি মানে কমার্শিয়াল, কমার্শিয়াল। আই মানে হলো ইন্ডাস্ট্রিয়াল। এম মানে হলো মিলিটারি। লেখছো? না স্যার, হ্যাঁ, লিখিনি স্যার, লিখছি। লিখে নাও। জি স্যার, লিখছি স্যার। কমার্শিয়াল বলতে আমরা কি বুঝি? কমার্শিয়াল বলতে আমরা বুঝি যেগুলা তোমার বাসাতে তোমরা কি ইউজ করো, ইলেকট্রনিক্সের, মোবাইল, মোবাইল। কম্পিউটার, ফ্রিজ, টিভি, এগুলো ইউজ করো না? জি স্যার। জি স্যার। এটা বাসায় ইউজ করো। এগুলাতে টেম্পারেচার রেঞ্জ বাসায় কেমন থাকে? হয়তো 0 থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাসার টেম্পারেচার। জি স্যার। জি স্যার। এই জন্য এগুলাকে বলা হয় কমার্শিয়াল, নর্মাল টেম্পারেচার। আর ইন্ডাস্ট্রিতে যেগুলা ইউজ হয়, সেগুলো অনেক জিনিস ফ্রিজ করতে রাখা হয়, অনেক হিটার আছে, বিভিন্ন টেম্পারেচারে ইউজ করা হয়, -25 to 85 ডিগ্রি সেন্টিগ্রেড। এই ইন্ডাস্ট্রিতে টেম্পারেচারের রেঞ্জটা আরো বেশি।
মানে অনেক কিছু প্রিজার্ভ করতে তোমার টেম্পারেচার কমায় রাখতে হয়, সেখানে ইলেকট্রনিক সার্কিটের দরকার হয়, তখন অপ অ্যাম্প দিয়ে তৈরি করা হয়। সেই অপ অ্যাম্প গুলা এটার থেকে আর একটু ডিফারেন্ট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করতে হয়, কারণ এটা টেম্পারেচার রেঞ্জটা অনেক বেশি, এটা সহ্য করতে পারবে। এই কমার্শিয়ালটা যদি এখানে বসাও তাহলে দেখবা যে ওটা নষ্ট হয়ে গেছে। এই জন্য এটার ম্যাটেরিয়ালটা আলাদা, এই জন্য এটা বানাইতে গেলে এটার দামটা পড়ে বেশি। বুঝতে পারছো? জি স্যার। জি স্যার। আবার যেটা মিলিটারিতে ওই যে আজকাল কি কি অস্ত্র ব্যবহার হয়, দু একটা নাম করো তো। আর কি স্যার, গুলি স্যার? আর মিলিটারিতে আজকাল ওই যে টেলিভিশনে বলে না, জি জি স্যার, বলে তো বলো তো দু একটা। AKM, M416 স্যার। ওই যে বড় বড় জিনিসগুলা বলো। ও, ট্যাঙ্ক স্যার, রকেট ফাইটার যেটা, এগুলো। S-400, S4। প্যাট্রিয়ট, এগুলা তো সব ইলেকট্রনিক সার্কিট। জি জি স্যার। ওরা করে কি, ওরা টেম্পারেচার রেঞ্জটা আরো বেশি করে মিলিটারিতে। প্লেন গুলা আকাশে উড়ে টেম্পারেচার অনেক কমে যায়। আবার ওরা বিভিন্ন, ওই মনে করে আমেরিকান সোলজার থাকে মরুভূমিতে, তখন টেম্পারেচার আরো বাড়ে। টেম্পারেচার ওই ওই ওয়াপেম যদি কাজ না করে তাহলে তো আর বন্দুক টন্দুক কিছু কাজ করবে না, ট্যাঙ্ক কাজ করবে না। এই জন্য ওর টেম্পারেচারের রেঞ্জ আরো বেশি, দেখছো? জি স্যার। এই জন্য এটার দাম আরো বেশি। এটা যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করবে এটার দাম আরো বেশি পড়ে যাবে। তাহলে তোমার বাসার জন্য তুমি কোনটা ইউজ করবা, মোবাইলের জন্য? কমার্শিয়াল স্যার। কমা, তুমি এত দামের তো কিনবা না তুমি। না স্যার। এটা যদি $1 হয়, এটা হলো $50, এটা হলো তো $20। তুমি কি অনর্থকে $20 দিবা এই $1-2 জায়গায়? না না স্যার। স্যার। তাহলে তোমার ওই যে কমার্শিয়াল, এবার বুঝতে পারছো ডিফারেন্সটা? জি স্যার। তাহলে তুমি যখন বাজারে যাবা তখন তুমি এই জিনিসগুলা দেখে কিনবা, অর্ডার দিবা, যে তুমি চাইবা 741C, তুমি কোন কোম্পানি চাচ্ছ সেই কোম্পানির নামটা তুমি উঠলে ওদের ম্যানুয়াল থাকে, ম্যানুয়াল থেকে দেখে নিবা। আর এটার কাভারটা কি সেটাও তুমি দেখতে পারো, এন থাকলে প্লাস্টিক, জে থাকলে সিরামিক। বুঝছো এবার? জি স্যার। ক্লিয়ার হয়েছে? জি স্যার। আচ্ছা, গুড। স্যার, আর একটা ছোট্ট জিনিস দেখাই যে আজকের মতো। স্যার কভার কি সবগুলাতেই থাকে স্যার? এই যে হ্যাঁ কমার্শিয়ালেও কভার থাকে, ডিফারেন্ট ডিফারেন্ট কভার? হ্যাঁ হ্যাঁ, সব উপরের লেয়ারটা ও আইসির আচ্ছা উপরে আচ্ছা। একটা লেয়ার থাকে না। জি জি স্যার জি স্যার। স্যার। আবার মানে কি লেয়ারটা উপরটা কি দিয়ে লেয়ার দেওয়া আছে। আচ্ছা, আমাদের একটু বায়াসিংটা আমরা দেখে নিই। বায়াসিং, তাই না? আমাদের বায়াসিংটা তাহলে আমাদের কেমন হবে আমরা দেখি নিই। এটা তাই না? জি স্যার। এটা হলো আমার প্লাস বি, এটা হলো মাইনাস বি, তাই তো? জি স্যার। তাহলে আমরা প্লাস বি মাইনাস বিটা কিভাবে দিব? আমার তো এখানে প্লাস ভোল্টেজ দিতে হবে, এখানে +5 দিলে এখানে -5 দিতে হবে, এখানে +10 দিলে এখানে -10 দিতে হবে, তাই না? জি স্যার। তাহলে আমরা এটা কিভাবে দিব দেখো। এই যে দুইটা ব্যাটারি নাও, এরকম। ঠিক একইভাবে এই যে দুইটা ব্যাটারি, এটা হলো প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। এটা মনে করো 10 ভোল্ট, এটা 10 ভোল্ট, দুইটা ব্যাটারি, তাই তো? জি স্যার। তাহলে এই আঁকছো, আঁকা হয়েছে? জি স্যার, আঁকা হয়ে গেছে। জি স্যার। এটা সামনে আঁকো। স্যার হয়ে গেছে স্যার। আচ্ছা, তাহলে এখন দেখো, এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, তাহলে দুইটার মিলিত ফল কি হবে? নিউট্রাল হয়ে যাবে নাকি স্যার? নিউট্রাল, 0 ভোল্ট, তাই না? জি স্যার। তাহলে এটাকে আমরা গ্রাউন্ড বলতে পারি, নিউট্রাল মানে গ্রাউন্ড, তাই তো?
ওকে স্যার। এটা গ্রাউন্ড পয়েন্ট হয়ে গেল, তার মানে 0 ভোল্ট এটা, তাই না, নিউট্রাল। তাহলে নিউট্রাল থেকে এটা তাহলে +10 ভোল্ট এ মাথাতে। জি স্যার। আবার দেখো এখানে নিউট্রাল থেকে এদিকে মাইনাস, তাহলে এখানে -10 ভোল্ট, জি স্যার। তাই না? জি। তাহলে এই দুইটাকে এভাবে কানেক্ট করলে এখানে পাইলাম আমরা 10 ভোল্ট, এখানে পাইলাম -10 ভোল্ট। যেহেতু এখানে মাইনাস, তাহলে -10 ভোল্ট, এখানে +10 ভোল্ট, ঠিক আছে। আর এটা হলো নিউট্রাল মানে গ্রাউন্ড। তাহলে আমরা যদি এখান থেকে এখানে কানেক্ট করে দিই আর এখান থেকে এখানে কানেক্ট করে দিই, তাহলে এখানে কত ভোল্ট পাবো? পাবো না এটা? জি স্যার। আর একটা গ্রাউন্ডও পেয়ে গেলাম এখান থেকে, তাই না? জি স্যার। তাহলে আমরা গ্রাউন্ডটাকে আমরা এখান থেকে কাজে লাগাবো। এই যে দেখো বইয়ে আঁকা আছে, দেখতে পাও? জি স্যার, দেখতে পাচ্ছি। গুড। তাহলে আমাদের পাওয়ার সাপ্লাইটা হয়ে গেল, তাই না? জি স্যার। আজকে আর করবো না, এই মোটামুটি এটা ফার্স্ট চ্যাপ্টারের মধ্যেই থাকলো। তোমরা যা যা পড়া হয়েছে বুঝতে পারছো তো, তাই তো? জি স্যার, একদম জি ক্লিয়ার স্যার, স্যার। বুঝতে পারছি। আচ্ছা, গুড। আর আইকে নিয়েছো তো না? জি জি স্যার। আর ইন দি মিন টাইম বইটা জোগাড় করে ফেলো, ওকে স্যার। বইটা জোগাড় করে ফেলো। তাহলে আমরা মোটামুটি এটা বাসায় একটু প্র্যাকটিস করো, হ্যাঁ? প্রথম ক্লাস তো ভুলে যাবে, এগুলা ইনভার্টিং কি নন ইনভার্টিং কি এগুলা ভুলে যাবে। জি স্যার, অবশ্যই স্যার। এই তোমরা বইটা একটু আমাদের বাসায় লাইব্রেরিতে প্র্যাকটিস পাবো করো। স্যার? হুম, লাইব্রেরিতে পাবো স্যার আমাদের ভার্সিটির বুঝলাম না, জোরে বলো। ভার্সিটির লাইব্রেরিতে পাবো স্যার? ভার্সিটি? ভার্সিটির লাইব্রেরিতে পাওয়া যাবে স্যার? হ্যাঁ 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 হ্যাঁ, নাও যাবে তো। ওকে ওকে স্যার। লাইব্রেরি থেকেও নিতে পারো, জি জি স্যার। লাইব্রেরি থেকেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে স্যার। লাইব্রেরি থেকেও নিতে পারো, নিলেই হবে, নিলেই হবে, তোমার থাকলেই হবে, তুমি পড়তে পারলেই হবে। একদিন ইউনিভার্সিটি এসে তুলে নিয়ে চলে যাবা, ঢাকাতে যারা আছে। জি স্যার। তাহলে এটা ভালো করে পড়ো, সামনের দিন তাহলে আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। ওকে ওকে স্যার। স্যার। পরের চ্যাপ্টারে আলোচনা হবে এগুলার উপর ডিপেন্ড করে, হ্যাঁ? জি স্যার। এটি আমাদের মেন, এটুকু বুঝলে আর কোনো অসুবিধা হবে না, খালি এটুকু বুঝো ভালো করে। জি স্যার। তো ঠিক আছে, তাহলে আজকের মতো। তোমাদের কি প্র্যাকটিক্যাল আছে? স্যার জি, আমি ল্যাব আছে। কার ল্যাব আছে? স্যার আমার আছে, কি রবিন, নাম? রবিন ইসলাম। রবিউল। আর একজন আছে ওই যে 171 ব্যাচের, ওকে তো খুঁজে পাবা না, তোমরা তো চিনবে না ওকে, তাই না? না স্যার, নাম কি স্যার? নাম বললে হয়তো পাওয়া যাবে। ঠিক আছে, ঠিক তোমরা আছে এটা স্যার। একটু ভালো করে পড়ো, হ্যাঁ? জি স্যার। নাইকা নাইকা পড়বা, আঁকবা আর একটু করে দেখবা, পড়বা, আঁকলি দেখবা যে মুখস্থ করা লাগবে না, এমনি মনে হবে, এমনি মনে হবে। ছবিগুলো আঁকে আঁকে বুঝাইছি তো, ছবিগুলো আঁকবা, দেখবা যে এমনি মনে হবে। জি স্যার। কিভাবে ফেজ চেঞ্জ হয়, কিভাবে 180 ডিগ্রি হয়, সব তো দেখায় দিলাম। জি জি স্যার। জি স্যার। আর কোনো অসুবিধা হবে বলে মনে হয় না। তো ঠিক আছে, যাও, তোমরা সকাল থেকে ক্লাস করছো, রেস্ট নাও, পড়ো, রাত্রে বসে বসে পড়ো। সামনে তাহলে কালকে তো আনাস আসবে না, রবিউল আসবে ক্লাসে, কালকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আছে। আর ওই প্র্যাকটিক্যাল ক্লাসের লিংক কিন্তু ওই অরবিটে দেওয়া আছে, জি স্যার। আর পরের ক্লাসের লিংকও অরবিটে দিয়ে দিছি। ওকে স্যার। সব থিওরি স্যার সব অরবিটেই দেওয়া আছে না স্যার? হ্যাঁ, না, ওই ওই এক সপ্তাহ এক সপ্তাহ করে দেয় তো, এক সপ্তাহ এক সপ্তাহ করে দিব। জি জি স্যার। আর তোমার লিঙ্ক 7 দিনের বেশি করা যায় না, 6 দিন পর্যন্ত করা যায়। ও আচ্ছা আচ্ছা। তো আমি ওই প্রতি সপ্তাহে চেষ্টা করি ওই একসাথে দিতে। তোমরা ওই সামনের দিন অরবিটি লিঙ্ক দেওয়া আছে, তাই দিতে হবে। ওকে ওকে স্যার। ঠিক আছে তাহলে, হ্যাঁ? জি স্যার। আচ্ছা।
সালাম আলাইকুম স্যার। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।